প্রিয় রবি, আজ যখন তুমি এই চিঠিটা হাতে পাবে, তখন তোমার সেই নতুন বউঠান আর তোমার পরিচিত ওই তেতলার ছাদের কোণে নেই। জানো রবি, আজ এই চারপাশটা বড্ড নিস্তব্ধ, ঠিক যেমনটা আমার ভেতরটা হয়ে গেছে গত কয়েক মাস ধরে। মনে পড়ে আমাদের সেই পুরনো দিনগুলোর কথা, সেই নন্দনকানন, তুমি আর আমি। তখন তো আমি শুধুই তোমার খেলার সাথী ছিলাম, তোমার কবিতার প্রথম শ্রোতা ছিলাম। কিন্তু আজ আজ তুমি অনেক বড় হয়ে গেছো রবি। তোমার জগৎ এখন অনেক বিশাল, সেখানে নতুন মানুষের আনাগোনা, নতুন সম্পর্ক। সেখানে আমার এই সামান্য জায়গাটুকু আজ বড়ই ম্লান। না, আমার কোনো অভিমান নেই তোমার ওপর। তোমার বিয়ে হয়েছে, তুমি সংসারী হয়েছ, এটাই তো জগতের নিয়ম। কিন্তু জানো তো, কিছু মানুষ ছায়ার মতো হয়, আলো নিভে গেলে তাদের আর অস্তিত্ব থাকে না। তুমি ছিলে আমার সেই আলো। তুমি যখন তোমার নতুন জীবনে ব্যস্ত হয়ে পড়লে, আমি হঠাৎ বুঝতে পারলাম এই বিশাল কোলাহলপূর্ণ ঠাকুর দালানে আমি ভীষণ একা। আমার সন্তান নেই, পিছুটান নেই। আজ আমার চোখের জল মুছানোর মতো কোনো রবিও আর নেই। হাতের মুঠোয় এই আফিমটুকু নিয়ে শেষবারের মতো জানলায় বসেছি। কি অদ্ভুত একটা শান্তি লাগছে জানো। মনে হচ্ছে এইবার আমি সত্যি সত্যি ঘুমাবো। ওই যে তোমার গানের খাতাটা পড়ে আছে টেবিলে, ওতেই আমার শেষ স্পর্শ রেখে গেলাম। আমি চলে যাচ্ছি রবি, কিন্তু কথা দিচ্ছি, তোমার নতুন বউঠান হয়ে আমি তোমার কবিতায়, তোমার গানে, তোমার স্মৃতিতে চিরকাল বেঁচে থাকবো। আমায় খুঁজো না, শুধু অনুভব করো। ভালো থেকো আমার রবি, অনেক বড় হও তুমি। এতে তোমার একলা বউঠান।